মালা। আচ্ছা, তুমি কিভাবে জানলে? ঠিক এই লাইনটাই আমি ভাবছিলাম। তাই না? হ্যাঁ, তার মানে কি তুমি এই গানটা এখন শুনতে চাচ্ছ? অবশ্যই। ও বাবা। আচ্ছা, প্রিয় সুধী, বাংলার পথে প্রান্তরে এরকম অসংখ্য লোকগীতি আছে যা যুগ যুগ ধরে আমাদের অন্তরে লালিত হয়ে আসছে। অসংখ্য কবি সাহিত্যিক রচনা করে গেছেন তাদের গান কবিতা, যার দ্বারা সমৃদ্ধ হয়ে আছে বাংলা সাহিত্য। তাদেরই একজন কবি দ্বিজভূষণ। আচ্ছা, অচিন দেশের অচিন পথিক, গানের সুরে হারায় দিক, গানের সুরে জীবন সাধে, হাজার লোকের মন বাঁধে। বাংলার পথে প্রান্তরে সেজন ঘুরে, তারি সুরে সকল হৃদয় হারায় দূরে। ছেড়ে দিলে সোনার মন, আর তো পাবো না। হে, ছেড়ে দিলে সোনার মন, আর তো পাবো না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার মন, আর তো পাবো না। ছেড়ে দিলে সোনার মন, আর তো পাবো না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, আমি ছেড়ে দেব না। ভুবন মোহনগরা, ওই মনে ঝড়ের মনোহরা। ভুবন মোহনগরা, ওই মনে ঝড়ের মনোহরা। আমি নয়নে নয়ন দিয়া, আর ফিরব না, ফিরে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
পাখি ভেদ পরিচয় দেয় না আমায়। ওই কেঁদে ঝুরে আঁখি আমার, ওই কেঁদে ঝুরে আঁখি চিরদিন উষ্ণাম অচিন পাখি। শুনতে পাই রূপমণি দেখি না ভাই, বলি বলে শুনতে পাই রূপমণি দেখি না ভাই, উপায় কি করি উপায় কি করি। চেনাল পেলে চিনে দিতাম, চেনাল পেলে চিনে দিতাম, যেত মনে ধুকধুকি আমার, যেত মনে ধুকধুকি চিরদিন উষ্ণাম অচিন পাখি। পোষা পাখি চিনলাম না, এ লজ্জা তো যাবে না। পোষা পাখি চিনলাম না, এ লজ্জা তো যাবে না। উপায় কি করি আমি, উপায় কি করি। পাখি কখন উড়ে যাবে, পাখি কখন উড়ে যাবে, ধুলি দিয়ে তুই চোখি আমার, ধুলি দিয়ে তুই চোখি চিরদিন উষ্ণাম অচিন পাখি। ভেদ পরিচয় দেয় না আমায়, ভেদ পরিচয় দেয় না আমায়। সেই কেঁদে ঝুরে আঁখি আমার, সেই কেঁদে ঝুরে আঁখি চিরদিন উষ্ণাম অচিন পাখি। চিরদিন উষ্ণাম অচিন পাখি, চিরদিন উষ্ণাম অচিন পাখি। এতক্ষণ উপভোগ করছিলাম আমরা লালন সম্রাটের গান লালন গীতি। লালন ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন সাঁই, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামে পরিচিত ছিলেন। লালন শাহ ঝিনাইদহ জেলার হরিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন 1774 সালে। তিনি ছিলেন একাধারে একজন আধ্যাত্মিক ফকির, সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক।
তিনি অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক। লালন ছিলেন লালনকে বাউল গানের অগ্রদূতের অন্যতম একজন হিসেবে বিবেচনা করা হয় এবং তার গান ওই সময়ে বেশ জনপ্রিয়তা অর্জন করে। Fakir Lalon Shah, born in 1774 in Chinaida, Bangladesh. He is also known as Lalon Shah Mahatma Lalon Shah. He was a prominent 18th century Baul saint, philosopher and a social reformer. He established an akhra, which translates a place to stay and learn, on the bank of the river Kaligonga. People from all walks of life was welcome there. Lalon's philosophy rejects all distinctions of caste, class, and creed, and takes stand against theological conflicts and racism. His music, comprising over 1,000 songs known as Lalon Giti, explores love and devotion to the divine. His songs খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় or মিলন হবে কত দিনে still sang by many and remain popular within the Bengali community all over the world. Lalon's philosophy and music continue to influence Bengali culture. There are an annual festival takes place in his akhra. Lalon's followers visit the akhra from all over the world to celebrate this festival for 3 days. In 2004, Lalon was ranked 12th in BBC poll of the greatest Bengali of all times. লালন শাহের লেখা গানের কোনো পাণ্ডুলিপি ছিল না, কিন্তু গ্রাম বাংলায় আধ্যাত্মিক ভাবধারার তার রচিত গানগুলো লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ায় তিনি লালন ফকির থেকে হয়ে ওঠেন বাউল সম্রাট বা বাউল গুরু। তার গান সর্বস্তরের মানুষের মন ছুঁয়ে যায়। তার গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও অ্যালান গিন্সবার্গের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে। তার গানগুলো যুগে যুগে বহু সঙ্গীত শিল্পীর কণ্ঠে উচ্চারিত হয়েছে। গান্ধীরও 25 বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম তাকে মহাত্মা উপাধি দেয়া হয়েছিল। শুধু তাই নয়, সমগ্র বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ সহ সমগ্র ভারতীয় উপমহাদেশের লালনের গান বেশ জনপ্রিয়। শ্রোতার পছন্দ অনুসারে বিবিসি বাংলার করা সর্বকালের সেরা 20টি বাংলা গানের তালিকায় লালনের খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় গানটির অবস্থান 14তম। প্রিয় সুধী, চলুন উপভোগ করি আরও একটি লালন গীতি ও একটু কবিতা। কেউ না জানুক তুমি জানো কোন বেদনায় কাঁদি, ভেবে মরি তোমায় আমি কোন সাধনায় সাধি। তুমি রহ অহরহ আমার কাছাকাছি, নয়ন তবু সদাই দেখে আমি একা আছি। হাতে রেখে ওই তোমার হাতে কবু আমি পাই না ছুতে, তোমার হাতে বাঁধা আমি কেমনে তোমায় বাঁধি। যতকু প্রায় নিশি যে আছি কালো শোষী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে,
তিনি রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর ও কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছনে থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। জল ধরো রাধে, ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে যায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। ও সামরে তোমার শোনে, সামরে তোমার শোনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম।
অমৃত সাগরের সুধা সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না ও সেই অমৃত সাগরের সুধা ক্ষুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না ফকির লালন বলো জল পিপাসায় রে ফকির লালন বলো জল পিপাসায় রে কাছে থাকতে নদী মেঘনা কাছে থাকতে নদী মেঘনা যার আপন ভাব আপনার হয় না ও যার আপন ভাব আপনার হয় না একবার আপনারে চিনতে পারলে রে একবার আপনারে চিনতে পারলে রে যাবে ও চেনারে চেনা যাবে ও চেনারে চেনা যার আপন ভাব আপনার হয় না ও যার আপন ভাব আপনার হয় না ও যার আপন ভাব আপনার হয় না ও যার আপন ভাব আপনার হয় না গায়ের বাউল পাড়ারে মাঠে আজ জমেছে বাউল গানের আসর চাঁদোয়ার নিচে কেরোসিন তেল জলে হেজাক বাতি সব জলে দূর গ্রাম হতে পায়ে হেঁটে হেঁটে লোক আসে দলে দলে এক তারার বাঁশির সুরে মোর চিত্তে জাগায় দোলা বাউল গানে পাগল হয়ে দেখি নাচে আত্মহারা ভোলা বাউল গানে পাগল হয়ে দেখি নাচে আত্মহারা ভোলা একজনে ছবি আঁকে অন্যনে ওহু আরেকজনে বসে বসে রঙাকে আবার সেই ছবি খান নষ্ট